মেসেঞ্জারে মেসেজ বা কল আসলে শব্দ হয় না, এক্ষেত্রে কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা। আমার দেখা যায় যে মেসেঞ্জারে কেউ কল দিলে বা মেসেজ করলে আমরা বুঝতে পারি না, অনেক সময় পর আমরা জানতে পারি কেউ আমাকে ফোন বা মেসেজ করেছিল। যদি এরকম সমস্যা আপনার থেকে থাকে তাহলে মেসেঞ্জারে এই সমস্যাটি কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনাদের মোবাইলে মেসেঞ্জারে সাউন্ড সমস্যার সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। মেসেঞ্জারে মেসেজ আসলে সাউন্ড হয় না, এই সমস্যার সমাধান আপনাদের দুটি মাধ্যমে করতে হবে। সেই প্রথম মাধ্যমটি হচ্ছে আপনাদের সেটিংস এর মাধ্যমে। সেই জন্য আপনারা যে সেটিংস এর মাধ্যমে যেভাবে সমাধান করতে পারবেন, এই জন্য আপনারা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের উপরে আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে এখানে আপনারা অ্যাপ ইনফো নামের অপশন পেয়ে যাবেন। আপনারা এখান থেকে অ্যাপ ইনফো অপশনে ক্লিক করবেন। অ্যাপ ইনফো অপশনে ক্লিক করলে এখানে প্রথমে একটি অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এই নোটিফিকেশন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই নোটিফিকেশন অপশন আপনারা সর্বপ্রথম পেয়ে যাবেন। আপনারা এই নোটিফিকেশন অপশনে ক্লিক করবেন। এই নোটিফিকেশন অপশনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে এনেবল বাটন, এই এনেবল বাটন যদি আপনার মেসেঞ্জারে অফ করা থাকে তাহলে কিন্তু আপনার মেসেঞ্জারে কল বা মেসেজ যাই কিছু আসুক আপনারা বুঝতে পারবেন না। সেই জন্য আপনি অবশ্যই এখান থেকে এই এনেবল বাটনটি অন করে রাখবেন। তাহলে আপনার মোবাইলে মেসেঞ্জারে মেসেজ কল বা যে হোক আপনার আসলে আপনি খুব সহজে জানতে পারবেন। এটা গেল আপনাদের প্রথম মাধ্যম। এখন দ্বিতীয় মাধ্যমটি দেখার জন্য আপনারা যে কাজটি করবেন, সেই জন্য আপনারা ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে দেখতে পাবেন আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আছে, সেই মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা বাম দিকে উপর দিকে লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন আপনারা থ্রি লাইন অপশন। আপনারা এখান থেকে থ্রি লাইন অপশনে ক্লিক করলে এখানে আপনারা সেটিংস অপশন পেয়ে যাবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা এই সেটিংস অপশনে চলে আসবেন। সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে একটি অপশন পেয়ে যাবেন আপনারা, নোটিফিকেশন এন্ড সাউন্ড নামের একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে নোটিফিকেশন এন্ড সাউন্ড এই অপশনে ক্লিক করবেন। এখানে আপনারা প্রথমে যে দেখতে পাবেন অন, আপনাদের যদি এটা অফ করা থাকে আপনারা অবশ্যই এটা অন করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনাদের যদি এটা অন না করা থাকে তাহলে যে ইন্টারফেসটি দেখাবে এরকম ইন্টারফেস দেখাবে। এখানে দেখতে পাবেন 15 ঘন্টা, এখান থেকে 1 ঘন্টা, 8 ঘন্টা, 24 ঘন্টা, এরকম যদি কোনো রকম এরকম ঘন্টা যদি সিলেক্ট করা থাকে তাহলে দেখবেন যে এত ঘন্টা আপনার নোটিফিকেশন আসবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের এই সমস্যার সমাধান করতে হলে অবশ্যই আপনাদের এই নোটিফিকেশন বাটন, যেটা এনেবল বাটন যে দেখতে পাচ্ছেন, আপনারা অন করে রাখতে হবে। তারপরে এখানে আসলে দেখতে পাবেন কাস্টমাইজেশন নোটিফিকেশন। আপনারা এখান থেকে এই কাস্টমাইজেশন নোটিফিকেশনের অপশনে ক্লিক করবেন। তাহলে এখান দেখতে পাবেন একটি এনেবল বাটন। আপনার এনেবল বাটন যদি এখান থেকে অফ হয়ে থাকে এরকম ভাবে, তাহলে আপনার যে কাজ করবেন এই এনেবল বাটনটি এখান থেকে অন করে দিবেন। তাহলে দেখতে পাবেন এখানে নিচে যতগুলো এনেবল বাটন আছে সবগুলো কিন্তু অন হয়ে যাবে। আর ঠিক এরকম ভাবে যদি অন হয়ে যায় তাহলে আপনারা যে মেসেঞ্জারে যে নোটিফিকেশন আসে না, যে মেসেঞ্জারে শব্দ হয় না, এই সমস্যা কিন্তু আপনার সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।